हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल शम्पा सिंपल ब्लॉगे सबा के अनेक स्वागत। आशा करी तुम्हारा सबाई भलो आरवार सबाई भलो आओ भलो आट एक मन खराब आन घर क्चटाज सर अनेक दिन पर एक बड़ोलम किचुटा केंटा नहीं अनेक मन आशा नहीं बाट भाग्य थका तो दरकार तक बंधुरा बोलो भाग्य जदि ना थे से जतई चेष्टा करी ना कें से कपाले जुटबे ना चार आंगुले लेखा थका चाहिए कथा आ कपाले नहीं घी ठक ठकाले हबे की सेटाई हे केसटा हो कारण अनेक दिन आगे शुने कि जे ग्रीन कलर चूड़ी श्रावण मासे ना कि पड़े स्वामी मंगलर जो तीन भावलम जो केरला एदि थकी तो एदि हमार बांगला कैलेंडार नहीं सब हे इंग्लिश और अभी श्रावण मासटा कब पड़े से मन हो जैक हमें तुम्हारे साथ यूट्यूबे थकते थकते बंधुरा तुम्हारे साथ थकते थकते श्रावण मासटा जैक बंधुर का जिने श्रावण मास पड़े भावलम जो तेल एक ग्रीन कलर चूड़ी पड़ी और हमार तो चूड़ी पड़ते खूब ही भलो लागे से तुम्हारा भिडियोते देखे ही अलरेडी बुझे गे क्यों भाग्य जे नहीं कि करब और पोड़ा कपाल भाग्य और ग्रीन कलर चूड़ी हमार जुटल ही ना कारण अभी केरला शहरे एबारे जानी जे केरला शहरे एरा हे कि बोलब जी हक तुम्हरा तो जानो जे एरा कि धरण एरा काचे चूड़ी पड़े ना और हमारे एखे क्योंकि सबा काचर चूड़ी वोट पड़े एखे हमें को दोकने काचर चूड़ी खुजे पेलम जैक मन अनेक कष्ट दुख मैं एक आशा नहीं गलम ग्रीन कलर चूड़ी पड़ब सवार मत से कपाले हलो ना और कि बोलब जैक हमें अन्न किचु के दिल बर दिए हाँ के एक सान्वना तो दिल जो थक ग्रीन कलर चूड़ी पाओने अन्न किचु के लाभ ही कारण ग्रीन कलर चूड़ी शुद्ध कटकार दाम छो ए लिपस्टिक ब्रेसलेट जैक यहाँ वो के फेले और यदि रानिंग सीढ़ी रानिंग सीढ़र मध्य हमारे कि करल एदि के जो हमें शपिंग मले ढुकसी तक तो बल कि एक तो भिडियो करो से तुलते भलो लगल ना कि लज्जा पड़े किन्तु ये रानिंग सीढ़र सामने इसे हमें बोल तुम्हें रानिंग सीढ़ी उठो हमें भिडियो करब और कि बोलब रानिंग सीढ़ी तो हमारे एका उठते खूब ही भय लागे अन्य समय क्योंकि रानिंग सीढ़ी उठी रानिंग सीढ़र सामने दाड़िए जा हलो तरह एक इतिहास हो गल कि बोलब अनेक कथा है तो बड़ा के शान कि करब ताते बोलो जदि भय पाई तेल तो कि नहीं ना क्यों अनेक समय एका एक उठे जाए कैन जेम से दिन के रकम हलो थक ना चलते पर सुनते हैं जैक बर ही तो बोले अन्न क्यों तो बड़े नहीं हमार बर सर तकतक हो गल तुम्हें उठो और हमें तुम्हें आसो तेल उठब আমি অন্য জায়গায় চলে যাই একা একাই উঠে কিন্তু আমার সেদিনকে কি হলো জানি না তো ইতিহাস হয়ে রইল সেটা আর দেখালাম না বুঝতেই পারছো তো আর কি করব না বরের সামনে বেরিয়ে বউ যদি একটু মান স্মার্ট হয় কি করব তারও তো একটু মান সম্মান যায় না সেটা তো আমি বুঝতেই পেরেছি কিছু করার নেই আমি মেনে নিয়েছি সব কিছু আর এদিকে অনেক রকম সুন্দর সুন্দর জিনিস ছিল এটা ওটা দেখছি দাম বলছি আর আমি তো মালয়ালম ভাষা জানি না না জানলে কি হবে আমি কিন্তু এই বোবারা যেরকম বলে সেরকম আমি ইশারায় বলে একদম কেরালা কাঁপিয়ে দিচ্ছি এটা ওটা যাই হোক জাস্ট একটু অর্ধেক ইংলিশ অর্ধেক হিন্দি আবার তার মধ্যে বাংলাও চালিয়ে দিচ্ছি বুঝুক আর না বুঝুক তাই না আমি তো বুঝছি সে বুঝুক না বুঝুক আমার মুখের অঙ্গভঙ্গ দেখেই মনে হয় তারা বুঝে ফেলে যে এটাই চাইছে আমি দোকানদারকে বলে এটা ওটা দেখাচ্ছি আর ও সে আমাকে দাম বলছে এদিকে এই ব্রেসলেটটা আমার বরের খুব পছন্দ হয়েছে আর আমারও পছন্দ হয়েছে যদিও কিছুটা দাম বেশি ছিল আমি বলে আমি সাহস করতে পারিনি এটা তো কপার গোল্ডের আমি জানি যে আমি যত দামি হোক না কেন এবার তা হলো একটা লিমিট আছে না যত দামি বলতে আমি যদি এখন লাখ টাকার জিনিস চাই সেটা তো একটা সম্ভব না জানতাম আমাকে দেবে বারবার করে এটা ধরছে তারপরে বললো ঠিক আছে এটা খুব ভালোই লাগছে তাহলে তুমি নিয়ে নাও আমাকে দিয়ে দিল আর তারপরে ভাবছি যে একটু কানের দেখি তাই জন্য কানেরগুলো একটু দেখলাম কিন্তু আমার কানেরগুলো অতটা পছন্দ হয়নি ওই জন্য আর নিলাম না আর এদিকে অনেক বড় বড় কানের ছিল তা বড় বড় কানের নেব কি আমার তো অনেক বড় বড় কানের আছে এখনও তো পুজোর মার্কেটিং করিনি এবার শাড়ি কিনলে হয়তো সেই কানেরটা তার সাথে ম্যাচিং করে কিনতাম ওই জন্য আর কানের কিনলাম না তারপরে দেখছি কি হার এগুলো রয়েছে তো একটা হার কালো কালারের একটা হার দেখেছি ভালোই লাগছে
তা আমি আর নিলাম না, ওদিকে একটা গোলাপি কালারের ছিল, সেটা আবার আমার বরের পছন্দ হয়েছে, তাই আমি বললাম যে আমি গোলাপি কালারটা নেবো না, আমি আগে শাড়ি নিয়ে নিই তারপরে সেই বুঝে নেব। আর এদিকে এই যে কী বলবো আর সেই নর্তকী সাজের মতো একটা ছিল, তাও আমাকে বলছে দেখো তো এগুলো কি, আমি যে দাঁড়াও এগুলো এই জায়গাটায় পড়ে, কারণ আমি দেখেছি ভিডিওতে দেখেছি এরকম পড়ে, তাই জন্য ওইটা নিয়ে একটু একটু মাথার মধ্যে দিয়ে যাই হোক একটু কাটিং করলাম। কিনবো তো না, ফ্রিতে পেয়েছি দোকানে গিয়ে, তাই একটু পরে নিলাম। জানোই তো আমাদের মেয়েদের স্বভাব, কি বলবো, সব মেয়েদের স্বভাব কিনা যায় না, আমার স্বভাব এটা, দোকানে গিয়ে আমি ঠিক, আর আমি সত্যি কথা বলতে কি সহজেই মানুষকে আপন করে নিতে পারি, আমাকে আর কেরালায় কেউ ওরকম করে না। আর এদিকে দেখলাম যে সুইট বিউটির লিপস্টিক, সুইট বিউটি, ল্যাকমি, এগুলো তো ব্র্যান্ডেড না, তার এইগুলো ব্র্যান্ডেড, ল্যাকমি, তারপরে আরও সব যে যাই হোক সব আছে, যাই যেটা ইউজ করে, আমি ল্যাকমি, সুইট বিউটি এগুলো বেশি ইউজ করি, তাই জন্য আমি আবার ভাবলাম কি থাক গ্রিন কালারের চুড়ি পাইনি, তা কী হয়েছে মনে যখন দুঃখ হয়ে দেখি তো আমার বর বলছে ঠিক আছে নাও লিপস্টিক, কারণ গ্রিন কালারের চুড়িটা পাইনি, একটু মনে কষ্ট আছে, আর এটা ওটা এই লিপস্টিক ওই লিপস্টিক বলছিলাম যে কোন কালারটা ভালো লাগে দেখো তো কোন সেটটা নেব, লাইট আছে তারপরে ব্রাইট আছে, তা আমার অনেক কালার আছে, তা ম্যাট লিপস্টিক, তারপরে দেখলাম না একটু লাইট কালারের একটা লিপস্টিক নিই, ব্রাইট কালারে তো সবসময় ইউজ করি না, তাহলে লাইট কালার নিই, তাই জন্য আমার বরকে একটু দেখাচ্ছিলাম যে দেখো তো কোন লিপস্টিকটা পছন্দ, তা বলছে আমি এইসব বুঝি না, তোমার যেটা খুশি সেটা নাও, সব কিছু নেওয়া হয়ে গেলো, নিয়ে আর কী করবো, মনের দুঃখে গ্রিন কালারের চুড়ি পাইনি। এরপরেও আমি বাইরে বেরিয়ে আরও দুটো দোকান ঘুরেছি, কিন্তু সেখানেও আমি গ্রিন কালারের চুড়ি পাইনি, তাই জন্য এবছর আর আমার কপালে শ্রাবণ মাসের চুড়ি পরা হলো না। যাই হোক, আমি কিন্তু স্বামীর মঙ্গল চেয়ে যাই হোক এমনি মনে মনে চুড়ি পরে নিয়েছি, কোনো ব্যাপার না, তা কী আছে ভাগ্যে থাকা দরকার, যাই হোক সামনের বছর দেখব, যদি ভগবান আমার ভাগ্যে লেখে গ্রিন কালারের চুড়ি পরা নিশ্চয়ই পরবো আমি, তাই না বলো বন্ধুরা, সবার ভাগ্যে তো সব কিছু সবসময় হয় না, আর চাইলেই সব কিছু পাওয়া যায় না, আমার স্বামী আমাকে চেষ্টা করেছে দেওয়ার জন্য, কিন্তু আমার ভাগ্যে নেই, সেটা তো আমাকে বুঝতেই হবে যে ভাগ্যে আমার চার আঙুলের কপালে নেই, থাক সব কিছু মেনে নিতে হয় না, আমরা তো মেয়ে, সবশেষে আমরা মেয়ে, জেদ করলে হবেও না কিছুই না, আমাদের সব কিছু মেনে নিতে হয়, তাই জন্য ভাগ্যটাকেও মেনে নিতে হয়, তাই না। তাহলে চলো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, আমার ভিডিওটা ভালো লাগলে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আবার নতুন কোনো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকো, টাটা বাই বাই সবাইকে।